আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফুড ট্রাভেলগ ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি একটি ইনফরমেশনাল ভিডিও। আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেইল দেখে গেস করে ফেলেছেন। হ্যাঁ গাইজ, আজকের ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং। যারা করোনাকালীন সময়ে প্ল্যান করে রেখেছিলেন যে সিকিম বা দার্জিলিংয়ে ঘুরতে যাবেন, তাদের জন্য এই ভিডিওটি অনেক বেশি হেল্পফুল হবে, কারণ তাদের জন্য একটি সুখবর নিয়ে এসেছে বাংলাদেশ সরকার। তো আপনারা ইতোমধ্যে অনেকেই জেনে গেছেন বিষয়টি সম্পর্কে বিভিন্ন গ্রুপের কল্যাণে। যদি জেনে না থাকেন তাহলে আজকের ভিডিও থেকে আপনারা পুরোপুরি একটি আইডিয়া পেয়ে যাবেন। 26শে মার্চ স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে চালু হতে যাচ্ছে ঢাকা শিলিগুড়ি যাত্রীবাহী ট্রেন সার্ভিস। শিলিগুড়িতে অবস্থিত নিউ জলপাইগুড়ি জংশন হতে ট্রেনটি প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টায় ছেড়ে আসবে এবং ঢাকা থেকে রাত 1টায় ছেড়ে যাবে প্রতি সোম এবং বৃহস্পতিবারে। যাত্রাপথে সময় লাগবে 9 ঘন্টা। তবে এই পথের ভাড়া এখনও নির্ধারণ করা না হলেও ইঙ্গিত দেওয়া হয় এসির ভাড়া হবে 2000 টাকা, আর চেয়ার কোচের ভাড়া হবে 1200 টাকা এবং স্লিপার ক্লাসের ভাড়া হবে 1500 টাকার কাছাকাছি। নিউ জলপাইগুড়ি থেকে ঢাকার দূরত্ব 530 কিলোমিটার। এর মধ্যে বাংলাদেশ অংশে রয়েছে 446 কিলোমিটার এবং ভারতের অংশে রয়েছে 84 কিলোমিটার। এই দীর্ঘপথে থাকছে উভয় দেশের 15টি স্টেশন, তবে কোনো স্টেশনেই ট্রেনটি দাঁড়াবে না। এই ট্রেনটি চালু হলে পশ্চিমবঙ্গ, সিকিমে যেমন বাংলাদেশি পর্যটকরা বড় সংখ্যায় অনায়াসে আসতে পারবেন, তেমনি সিকিম এবং পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলের মানুষও বাংলাদেশের যেতে সুবিধা হবে। পর্যটন শিল্প এই ট্রেনটি নিয়ে আশাবাদী হলেও পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলীয় অথবা সিকিমের মানুষ কতটা এই ট্রেনে চেপে বাংলাদেশে আসতে পারবে তা নিয়ে সংশয় রয়েছে। কারণ শিলিগুড়িতে বাংলাদেশের কোনো ভিসা কেন্দ্র নেই, তাই ভারতীয় পর্যটকদের এই ট্রেনে চাপতে গেলে কলকাতায় গিয়ে ভিসা করিয়ে তারপর শিলিগুড়ি ফিরে এসে ট্রেন ধরতে হবে, যেটা একটু ঝামেলার হয়ে যাবে। শিলিগুড়ি অ্যাসোসিয়েশন ফর কনজারভেশন অ্যান্ড ট্যুরিজমের আহ্বায়ক রাজ বসু বলছিলেন, আমরা তো আশা করছি এই নতুন ট্রেনে দুদেশ থেকে বহু মানুষ যাতায়াত করবেন, কিন্তু একটা সমস্যা হচ্ছে যে ভিসা করাতে যেতে হবে কলকাতায়, তারপর এখানে এসে ট্রেন ধরা যাবে। কলকাতায় বাংলাদেশের উপরাষ্ট্রদূত তৌফিক হাসান বিসিবিকে বলেন, একবার শিলিগুড়িতে একটা ভিসা কেন্দ্র করার কথা উঠেছিল, কিন্তু তা নিয়ে এখনও আর এগোনো হয়নি। অতীতে কয়েকবার ভিসা শিবির সেখানে করা হয়েছিল, কিন্তু এখন মেশিন পাঠযোগ্য ভিসা হয়ে যাওয়ার ফলে বেশ ভারী যন্ত্র লাগে, সেগুলো বয়ে নিয়ে শিবির পর্যন্ত যাওয়া বোধহয় সম্ভব হবে না। ভারত আর বাংলাদেশের রেল কর্মকর্তাদের মধ্যে এক বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে শিলিগুড়ি সংলগ্ন বড় স্টেশন নিউ জলপাইগুড়ি বা এনজিপি থেকে যাত্রা শুরু করে ট্রেনটি প্রথম 84 কিলোমিটার পথ ভারতের মধ্য দিয়ে আর বাকি 446 কিলোমিটার পথ বাংলাদেশের ভেতর দিয়ে যাবে। নিউ জলপাইগুড়ি থেকে হলদিবাড়ি হয়ে সীমান্ত পেরোবে ট্রেনটি। তারপর বাংলাদেশের চিলাহাটি, নীলফামারী, পার্বতীপুর, হিলি, নাটোর, ঈশ্বরদী আর টাঙ্গাইল হয়ে ট্রেন পৌঁছাবে ঢাকায়। এনজিপি স্টেশন থেকে সোমবার আর বৃহস্পতিবার দুপুরে ছাড়বে এবং রাত 11টায় ঢাকায় পৌঁছাবে। ওই দিনই রাতে ঢাকা থেকে ফিরতি পথে ট্রেনটি ভারতের দিকে আবার রওনা হবে। পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চল এবং সিকিমে যারা পর্যটন শিল্পের সঙ্গে জড়িত, তারা এই নতুন রেলপথ নিয়ে বেশ এমনিতেই বাংলাদেশ থেকে প্রচুর পর্যটক সাম্প্রতিককালে দার্জিলিং, ডুয়ার্সে বেড়াতে আসেন। এর মধ্যে সিকিমেও বাংলাদেশি নাগরিকদের যাওয়ার ছাড়পত্র দেওয়া হয়েছে, কিন্তু এতদিন তাদের ফুলবাড়িতে আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে আসতে হতো, এখন তাদের অনেক সুবিধা হয়ে যাবে। পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলের বহু মানুষের পূর্বপুরুষ পূর্ব বাংলা থেকে চলে এসেছিলেন, কেউ চা বাগান, কেউ বা রেলে চাকরি করত। তাই উত্তরপুরুষদের মধ্যে নিজেদের শেকড়ের খোঁজে বাংলাদেশে যাওয়ার ভালো রকম উৎসাহ আছে বলে মনে করেন অনেকেই।
এই নতুন ট্রেনে যাতায়াতে দুদেশের মানুষের কাছেই সুবিধাজনক করতে শিলিগুড়িতে বাংলাদেশের ভিসা ব্যবস্থা করা আশু প্রয়োজন বলেই মনে করছেন পর্যটন শিল্পের সাথে সংযুক্ত ব্যক্তিরা। 26শে মার্চ থেকে এই ট্রেনটি চালু হলে বাংলাদেশ এবং ভারতের মধ্যে অনেকখানি যোগাযোগ ব্যবস্থার উন্নতি হবে এবং সিকিম দার্জিলিং থেকে অনেক মানুষই বাংলাদেশে বেড়াতে আসতে পারবে এবং বাংলাদেশ থেকে খুব সহজেই যাওয়া যাবে সিকিম বা দার্জিলিং, এবং সেখানে হয়ে নেপাল এবং ভুটানেও যাওয়া যাবে।